আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আইপির রান্নাঘর। আমার আজকের পর্বে থাকছে পাঙ্গাস মাছের ভুনার রেসিপি। অনেকেই পাঙ্গাস মাছের তেলের স্মেলের জন্য খেতে অপছন্দ করেন। আমার রেসিপিটি ফলো করে তৈরি করলে আশা করছি ভালো লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে 5 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। মাছের চামড়ায় যে ময়লাটা থাকে একটা স্টিলের মাজনি দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো লবণ দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিলে খেতে ভালো লাগবে। এখন এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব লেবুর রস। এখানে 1 চা চামচের মতো লেবুর রস দিলেই হবে। অবশ্যই এখানে লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাছের তেলের যে একটা স্মেল আসে ওইটা আর আসবে না। এখন মাছের সঙ্গে মশলাগুলো ভালো করে মেখে নেব। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রেই মশলা মেখে কিছুক্ষণ রেখে দিবেন, এতে করে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে প্রবেশ করে এবং মাছের টেস্টটাও কিন্তু ভালো আসে। আমি মাছের সঙ্গে মশলাটা মেখে 5 মিনিট মতো রেখে দিব, তারপর ভেজে নেব। আপনাদের হাতে সময় থাকলে 10 মিনিটের মতো রেখে দিবেন। মাছের সাথে মশলাটা মাখা কমপ্লিট। এখন 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর চলে আসলাম। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিব। তেলটা একটু চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি, এতে করে মাছ ভাজতে গেলে লেগে যাবে না। তেলটা হালকা গরম করে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি মাছের সবগুলো পিস তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো আমি উল্টে দিচ্ছি। দুই পিঠটায় ভালো করে লালচে করে ভেজে নিব। পাঙ্গাস মাছ ভাজার ক্ষেত্রে মাছের তেল বেশি থাকার কারণে অনেক সময় তেলটা ছুটে শরীরে এসে লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা ঢাকনা ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে মাছগুলো ভেজে নিতে পারেন। আমি মাছের দুই পিঠটায় ভালো করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মাছটা ভেজে নেবেন, কিন্তু পাঙ্গাস মাছটা একটু কড়া করে ভাজলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি এই জন্য একদমই কড়া করে ভেজে নিব। মাছগুলো তুলে নিয়েছি। পাঙ্গাস মাছ ভাজার সময় মাছ থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এক্সট্রা আর কোনো তেলই আমি এখানে দিব না। সেই তেলের মধ্যেই এখানে 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিব। পেঁয়াজটা এমন লালচে করে ভাজা হয়ে গেলে এখানে কিছু বাটা মশলা ব্যবহার করব। প্রথমেই এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আরও দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ কুচি দিয়েছি, একটু পেঁয়াজ বাটা দিলেও তরকারির টেস্টটা অনেক ভালো আসে, এজন্য আমি অল্প পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। এখন ভালো করে বাটা মশলাগুলো ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা না থাকে। কোনো মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু তরকারিটার টেস্ট ভালো আসে না, এজন্য ভালো করে ভেজে নিতে হবে। আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানির সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝাল কম খাইলে ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে দিবেন। এখানে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। সকল উপকরণ ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা এমনভাবে কষাতে হবে যেন তেল ছেড়ে উপরে ভেসে ওঠে। দেখুন মশলাটা তেল ছেড়ে উপরে ভেসে উঠেছে। মশলাটা পুরোপুরিভাবে কষানো কমপ্লিট। এখন এখানে ঝোলের পানি দিয়ে দিব। এখানে 2 কাপ পরিমাণ ঝোলের পানি দিচ্ছি। মাছগুলো যেহেতু ভেজে নিয়েছি, বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। পানিটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে রাখবো ভালোভাবে জাল করার জন্য।
2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে দেবেন। মাছের সবগুলো পিস ঝোলের মধ্যে দিয়ে দিব। এখন মাছগুলো হালকা করে নেড়েচেড়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, এতে করে মাছটা ভালোভাবে রান্না হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এখানে কিছু কাঁচামরিচ চিরা দিয়ে দিব। এভাবে কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসে। হালকা করে মাছগুলো নেড়েচেড়ে দিতে হবে। মাছগুলো কিন্তু অনেক নরম, অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, এতে করে ভেঙে যেতে পারে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন নিচ থেকে লেগে না যায়। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাছের ঝোলটা কতটা ঘন হয়ে এসেছে। মাছটা রান্না কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। এখন আর একটি স্পেশাল মশলা ব্যবহার করব। মশলাটা আমি তৈরি করেছি অল্প পরিমাণ জিরা, একটা দারুচিনি, একটা এলাচ ভেজে গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা মাছে ব্যবহার করে দেখবেন মাছের একটা অন্যরকম টেস্ট আসে। মাছের যে একটা আলাদা স্মেল, এইটা কখনোই আসবে না এই মশলাটার কারণে। এই মশলাটা একবার হলেও দিয়ে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি ভালো করে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখুন ঝোলটা কতটা ঘন হয়ে গিয়েছে। এখন আর বেশি জাল করব না, এমন ঘন অবস্থাতেই নামিয়ে ফেলতে হবে। অতিরিক্ত ঝোল থাকলেও এই মাছটা কিন্তু খেতে ভালো লাগে না। এমন গা মাখা একটা তেলের ভাব আসলে খেতে ভালো লাগে। পাঙ্গাস মাছে যেহেতু অতিরিক্ত তেল থাকে, এই জন্য তরকারিতে অনেকটা তেল ভেসে উঠেছে। ব্যাস তৈরি হয়ে গেল মজাদার পাঙ্গাস মাছের ভুনা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।